Assalamu alaikum, dear viewers. Today we will see activity 2.3.3 and it's from the textbook of class 9 নবম শ্রেণীর ইংলিশ টেক্সট বই থেকে 2.3.3 এখানে আমাদের অ্যাক্টিভিটিটা হচ্ছে রিড দ্য পোয়েম বিফোর দ্যাট রিড দ্য নোট অন দ্য পোয়েট। অর্থাৎ একটি কবিতা আছে, কবিতাটি পড়তে হবে, তার পূর্বে কবিতাটি পড়ার পূর্বে কবি সম্পর্কে নোটটি পড়ো। John Keats (1795 to 1821) was a celebrated English romantic poet, known for his poetry and tragic life. জন কিটস, যিনি 1795 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং 1821 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন, was a celebrated English romantic poet, একজন বিখ্যাত ইংরেজ রোমান্টিক কবি ছিলেন। নোন, পরিচিত ছিলেন, ফর হিজ পোয়েট্রি, তার কবিতার জন্য, তার কাব্যের জন্য, অ্যান্ড ট্র্যাজিক লাইফ, এবং তার বিষাদময় জীবন বা দুঃখময় জীবনের জন্য। হিজ পোয়েমস আর রিনোনেড, তার কবিতাগুলো বিখ্যাত, ফর দেয়ার সেন্সুয়াল ইমাজেরি। সেন্সুয়াল মানে হচ্ছে ইন্দ্রিয়গত, ইমাজেরি মানে চিত্রসমূহ, অর্থাৎ ইন্দ্রিয়গত চিত্রের জন্য এবং এক্সপ্লোরেশন অফ বিউটি অ্যান্ড মর্টালিটি, সৌন্দর্য এবং মরণশীলতার অনুসন্ধানের জন্য। সৌন্দর্য এবং মরণশীলতার যে অনুসন্ধান সেগুলো তিনি চালিয়েছিলেন কবিতার মাধ্যমে। ডিউ টু টিউবারকুলোসিস, যক্ষ্মা রোগের কারণে, দিস সেলিব্রেটেড পোয়েট ডাইড, এই বিখ্যাত কবি মারা যান এট দ্য এজ অফ 25, 25 বছর বয়সে। বাংলা সাহিত্যের সুকান্ত ভট্টাচার্যের সাথে মিল আছে, তিনিও যক্ষ্মা রোগে অকাল মৃত্যুবরণ করেন। 21 বছর বয়সে সুকান্ত ভট্টাচার্য মারা গিয়েছিলেন এবং যক্ষ্মা রোগী। আর ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে এই জন কিটস খুবই অল্প সময়ে, অল্প বয়সেই মারা যান। হিজ আনটাইমলি ডেথ, তার অকাল মৃত্যু, রোবড লিটারেচার, রোবড মানে কেড়ে নিয়েছিল, লিটারেচার সাহিত্যকে, অফ এ গিফটেড পয়েট, এই প্রতিভাবান কবির। অকাল মৃত্যু এই প্রতিভাবান কবির সাহিত্যকে কেড়ে নিয়েছিল। whose work continues to captivate readers worldwide, যার লেখা এখন পর্যন্ত বিশ্বব্যাপী পাঠকদেরকে বিমোহিত করে চলছে। এই হচ্ছে কবি সম্পর্কে আমাদের ধারণা। এবার আমরা কবিতাটা দেখব। কবিতাটা হচ্ছে এই অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট। এই কবিতাটি পড়ার আগে এক বাক্যে বা কিছু কথায় কবিতাটার একটু ব্যাকগ্রাউন্ড বলে নেই, ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং অফ দ্য পোয়েম। এটি একটি সনেট জাতীয় কবিতা। সনেট মানে হচ্ছে চতুর্দশপদী কবিতা, 14 লাইনের একটি কবিতা, যার প্রথমে থাকবে, সনেট জাতীয় কবিতা দুটি স্তবকে বা স্ট্যাঞ্জায় বিভক্ত থাকে। প্রথমে থাকে 8টি চরণ, যাকে ইংরেজিতে বলা হয় অক্টেভ, বাংলা হচ্ছে অষ্টক। আর পরে থাকে 6টি স্তবক, একটি স্তবক যেখানে থাকে 6টি চরণ বা লাইন, একে বলা হয় সেস্টেট বা শতক। তো এই কবিতাটি লেখা হয়েছিল 1816 সালে এবং 1817 সালে প্রকাশ পায়। এই কবিতায় কবি ঘাসফড়িং এবং ঝিঝি পোকার শব্দ বা গানের মাধ্যমে প্রকৃতির সৌন্দর্যকে খুবই শৈল্পিকভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আমরা কবিতাটা দেখি। মূল কবিতা অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট, ঘাসফড়িং এবং ক্রিকেটের উপরে, অর্থাৎ ঘাসফড়িং এবং ক্রিকেট নিয়ে লেখা, বা ঘাসফড়িং এবং ক্রিকেট নিয়ে। দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ নেভার ডেড, দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ নেভার ডেড মানে পৃথিবীর কবিতা কখনো মরে না। এখন এটা হচ্ছে আবিধানিক অর্থ। প্রকৃত পক্ষে কবি কি বোঝাতে চাচ্ছেন, প্রকৃত অর্থটা কি, পৃথিবীর কবিতা বলতে আসলে কি বোঝায়? পৃথিবীর কবিতা বলতে প্রকৃতির সঙ্গীত বা গানকে বোঝায়, অথবা প্রকৃতির বিভিন্ন ধরনের সাউন্ড বা শব্দ, মোট কথা প্রকৃতির সরব অবস্থাকে বোঝানো হচ্ছে। যেমন পাখির কুজন, নদীর কলতান, বায়ুর সনসন শব্দ, বিভিন্ন ধরনের পোকামাকড় বা প্রাণীর শব্দ বা ডাক, এগুলো হচ্ছে প্রকৃতির সঙ্গীত বা দ্য পোয়েট্রি অফ আর্থ, পৃথিবীর কবিতা বলতে তাই বোঝানো হচ্ছে। when all the birds are faint with the hot sun, যখন সমস্ত পাখিরাই তীব্র রোদে বা প্রখর রোদে ক্লান্ত হয়ে পড়ে, ফেইন্ট মানে মূর্ছা যাওয়া বা ক্লান্ত হয়ে পড়া, and hide in cooling trees, এবং শীতল গাছে লুকাই, হাইড মানে লুকিয়ে পড়া, এখানে শীতল গাছ বলতে গাছের সুশীতল ছায়ায় আশ্রয় নেওয়াকে বোঝানো হচ্ছে। হাইড মানে আশ্রয় নেয়, যখন গাছের সুশীতল ছায়ায়, শীতল ছায়ায় যখন আশ্রয় নেয় ক্লান্ত হয়ে। এ ভয়েস উইল রান, তখন একটা স্বর বা ডাক ভেসে বেড়ায়, একটা ভয়েস বা স্বর ছুটে যায়। কোথায়? ফ্রম হেজ টু হেজ অ্যাবাউট দ্য নিউ মন মিড, যুগ থেকে যুপে, হেজ মানে যুগ, হেজ যুগ থেকে যুগে যুপে, নিউ
মানে সদ্য বা নতুন, মন মানে কাস্তে দ্বারা কাটা বা কাটা, নিড মানে তৃণভূমি, অর্থাৎ কাটা সদ্য কাটা তৃণভূমির মাঝে জুপ থেকে জুপে এই শব্দটা ভেসে বেড়ায়। অর্থাৎ জুপ থেকে জুপে বলতে বোঝানো হচ্ছে সবুজ প্রান্তরের বা তৃণময় প্রান্তরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পর্যায়ক্রমে সমস্ত প্রকৃতি জুড়ে ছড়িয়ে পড়াকে বোঝানো হচ্ছে ওই শব্দটা। কোন শব্দটা এটা? পরের লাইনেই বলা হচ্ছে দ্যাট ইজ দ্য গ্রাসহুপারস ভয়েস। এটা হচ্ছে ঘাসফড়িং এর শব্দ বা গান। হি টেক্স দ্য লিড ইন সামার লাক্সারি, সেই নেতৃত্ব দেয় বা সেই এগিয়ে আসে ইন সামার লাক্সারি, গ্রীষ্মের বিলাসিতায়। তো লাক্সারি শব্দটির আবিধানিক অর্থ বিলাসিতা হইলেও এখানে মূলত সামার লাক্সারি বলতে গ্রীষ্মের সুন্দর বা প্রাণবন্ত দিনগুলাকে বোঝানো হচ্ছে। গ্রীষ্মের দিনগুলাকে আরো বেশি সুন্দর করতে, প্রাণবন্ত করতে মূলত ঘাসফড়িংই এগিয়ে আসে বা ঘাসফড়িংই তার গান দিয়ে এবং তার শব্দের মাধ্যমে প্রাণবন্ত করে তোলে। হি হ্যাজ নেভার ডান উইথ হিজ ডিলাইট, সে কখনো এটা করেনি আনন্দে, তার আনন্দে এটা করেনি, বরং সে যা করে এটা তার স্বভাবসুলভ ভাবেই সে এটা করে থাকে, স্বতঃস্ফূর্ত ভাবে। হি হ্যাজ, তারপরে হচ্ছে ফর হোয়েন টায়ার্ড আউট উইথ ফান, মানে মজা করতে করতে বা স্ফূর্তি করতে করতে যখন সে ক্লান্ত হয়ে পড়ে, হি রেস্ট, সে বিশ্রাম নেই, এট ইজ মানে শান্তিতে বা আরামে, বিনিথ মানে নিচে, কিসের নিচে? সাম প্লেজেন্ট উইড, কিছু আরামদায়ক বা শান্তিময় আগাছার নিচে সে ঘুমিয়ে পড়ে। তখন এই ঘাসফড়িং শান্তিতে বিশ্রাম নেই শান্তিতে কিছু আরামদায়ক আগাছার নিচে বা গাছের নিচে, ঘাসের নিচে। দ্য পোয়েট্রি অফ আর্থ, তারপরে হচ্ছে আবার, তো এই পর্যন্ত এই যে একটা অবস্থা প্লেজেন্ট উইড, এই পর্যন্ত মূলত আটটি চরণ, যেটা অক্টেভ বা অষ্টক। এখানে একটা অবস্থার কথা বলা হচ্ছে যে পৃথিবীর কবিতা বা পৃথিবীর সঙ্গীত কখনো থেমে থাকে না। পাখিরা গান গায়, পাখিরা যখন গান গেয়ে ক্লান্ত হয়ে পড়ে, তখনও প্রকৃতি থেকে এক ধরনের শব্দ বা সুর ভেসে আসে, সঙ্গীত, সেটা হচ্ছে কি ঘাসফড়িং এর। পাখিরা ক্লান্ত হয়ে যখন আশ্রয় নেয় নীড়ে, তখন মনে হয় যে প্রকৃতি স্তব্ধ হয়ে যাবে, কিন্তু প্রকৃতির আসলে কখনো স্তব্ধ হয় না, বরং প্রকৃতি সবসময় সরব থাকে। তখন ঘাসফড়িং এর আওয়াজ বেশি আসে। ঘাসফড়িং যখন ক্লান্ত হয়ে যায়, তখন সেও ঘাসের নিচে শান্তিতে আরামে বিশ্রাম নেয়। তারপরে অবস্থা হচ্ছে দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ সিজিং নেভার, পৃথিবীর কাব্য কখনো থেমে থাকে না। সিজ মানে বিরত হওয়া বা থেমে যাওয়া, কখনো থেমে যায় না। অন এ লোন উইন্টার ইভিনিং, লোন মানে হচ্ছে নিঃসঙ্গ বা নির্জন নিঃসঙ্গ শীতের সন্ধ্যায়, when the frost has wrought a silence, যখন তুষারপাত নীরবতা নিয়ে আসে বা নীরবতার সৃষ্টি করে, রট মানে নিয়ে আসা বা সৃষ্টি করা, যদিও এটার আবিধানিক অর্থ হচ্ছে গঠিত, এখানে হচ্ছে তুষারপাত যখন নীরবতা বা স্তব্ধতার সৃষ্টি করে, from the stove there thrills the cricket song, তখন ফ্রম দ্য স্টোভ মানে চুল্লি থেকে বেশি আসে তীক্ষ্ণ আওয়াজ, বেশি আসে কিসের? দ্য ক্রিকেট সং, অর্থাৎ ঝিঝি পোকার গান তীক্ষ্ণ স্বরে ভেসে আসে। স্টোভ মানে চুল্লি, তো চুল্লি বা চুলা বলতে আসলে এখানে সাধারণ মানের চুলাকে বোঝানো হচ্ছে না, যেগুলাতে আমরা রান্না বান্না করি। এখানে স্টোভ ওই অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই কবি যিনি জন কিটস, এই কবিতার কবি, তার জন্মস্থান আমরা জানি ইংল্যান্ডে শীতকালে তুষারপাত হয়, তখন ঘরগুলাকে উষ্ণ রাখার জন্য, গৃহকে উষ্ণ রাখার জন্য ফায়ার প্লেসে আগুন জ্বালানো হয়। আর ফায়ার প্লেসটাকে স্টোভ বলা হচ্ছে, সেখানের পাশ থেকে যে ঝিঝি পোকার ডাক ভেসে আসে সেটাকে বোঝানো হচ্ছে। ইন ওয়ার্মথ ইনক্রিজিং এভার, উষ্ণতায় বাড়তে থাকে এই ডাক, অর্থাৎ ঝিঝি পোকার গান বা ডাকটাও উষ্ণতার সাথে সাথে, যেমন ঘরগুলার উষ্ণতা বাড়ে, পরিবেশের উষ্ণতা যখন বাড়ে, ঝিঝি পোকার ডাকও বাড়তে থাকে। অ্যান্ড সিমস টু ওয়ান ইন ড্রাউজিনেস হাফ লস্ট, এবং তন্দ্রাচ্ছন্ন অবচেতন কারো কাছে মনে হয়। হাফ লস্ট মানে হচ্ছে অবচেতন, যদিও হাফ লস্ট এর আবিধানিক অর্থ হচ্ছে অর্ধেক হারিয়ে ফেলা, কিন্তু এইখানে বা এই কবিতায় এটার অর্থ হচ্ছে অবচেতন। তন্দ্রাচ্ছন্ন অবচেতন কারো কাছে মনে হয় দ্য গ্রাস হোফার্স এবং সাম গ্রাসি হিলস, ঘাসফড়িংটি আছে তৃণময় পাহাড়ের মাঝে। অর্থাৎ কবি এখানে এটাই বোঝাতে চাচ্ছেন, যিনি
তন্দ্রাচ্ছন্ন বা অবচেতন অবস্থায় আছে, সে ঘাস ফড়িং এর আওয়াজ যেভাবে শুনছিল, তারপর যখন ঝিঝি পোকার ডাক ভেসে আসছে, তখন যে তন্দ্রাচ্ছন্ন ব্যক্তি বা অবচেতন ব্যক্তি, যার সম্পূর্ণরূপে সচেতন, যে সম্পূর্ণরূপে সচেতন না, তার কাছে মনে হতে পারে যে এখনো ঘাস ফড়িং এর আওয়াজেই আসতেছে, কিন্তু প্রকৃতপক্ষে যদিও এটা ক্রিকেট বা ঝিঝি পোকার ডাক, কিন্তু তার কাছে মনে হচ্ছে ওটা ঘাস ফড়িং এর আওয়াজ। মনে হবে কি ওটা ঘাস ফড়িং এর গান বেশি আসছে কোনো তৃণময় পাহাড় থেকে, তার কাছে এটা মনে হবে। বা জন কিটস, মানে জন কিটস এর দ্বারা লেখা। এখন আরেকবার এই কবিতাটার সামারি বাংলায় বলে দিই তোমাদেরকে। মূলত এই কবিতায় কবি ঘাস ফড়িং এবং ঝিঝি পোকার শব্দ বা গানের দ্বারা বোঝাতে চাচ্ছেন যে শীত কিংবা গ্রীষ্ম সব ঋতুতেই এবং ঋতুচক্রের পরিবর্তন কিংবা আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন প্রকৃতির নিরন্তর আনন্দদানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। অর্থাৎ শীত কিংবা গ্রীষ্ম সব ঋতুতেই এবং সব সময়ই প্রকৃতি সরব ও প্রাণবন্ত থাকে। ঋতুচক্রের পরিবর্তন বা আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন কোনো কিছুই প্রকৃতির নিরন্তর আনন্দদানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। প্রকৃতি সবসময় সরব, প্রকৃতিতে কবিতার উপস্থিতি সবসময় থাকে, সেটা গ্রীষ্মের উষ্ণতায় কিংবা শীতের স্নিগ্ধতায়, স্তব্ধতায়, গ্রীষ্মের উষ্ণতায় কিংবা শীতের স্তব্ধতায় সবসময় প্রকৃতি সরব থাকে। সুতরাং এক কথায় দ্য থিম অফ দ্য পোয়েম ইজ দ্যাট নেচার ইজ অলওয়েজ সাউন্ডফুল and happy. Nature is never soundless, silent or sad. It is always singing through the medium like grasshopper and cricket. The grasshopper sings in summer, but the cricket sings in winter. That's all. Thank you.